এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী জ্বালায় রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দীপমুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছো এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে বসন্তে শ্রাবণ বরিশনে, কারো হাতে বীণা ছিল কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে, দ্বার হতে দুরন্ত ঝটিকা বার বার এনেছো প্রাঙ্গণে। যখন গিয়েছো চলে দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে, আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 162তম জন্মজয়ন্তী। আর এই দিনে আমরা আড্ডাজো নেট পিয়ালির পক্ষ থেকে কবিকে শ্রদ্ধা জানাব কথায় কবিতায় গানে, আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে আপনাদের পাশে চাই। প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাই সেই সমস্ত শিল্পীদের যারা আজকের এই কবি প্রণাম অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের কবি প্রণাম অনুষ্ঠান, সঙ্গে থাকুন। আজ যেমন করে গাইছে আকাশ, তেমনি করে গাও আজ যেমন করে গাইছে আকাশ, তেমনি করে গাও আজ যেমন করে, আজ যেমন করে চাইছে আকাশ, তেমনি করে যাগো আজ যেমন করে। আজ হাওয়া যেমন
তেমনি আমার বুকে মাঝে কাঁদিয়া কাঁদাও গো আজ যেমন করে গাইছে আকাশ তেমনি করে গাও গো আমার একলা মনের হাজার মানুষ রবীন্দ্রনাথের জন্মদিনে আমার শ্রদ্ধার্ঘ তোমার অন্য যুগের সখা ওগো তরুণী ছিল অনেক দিনের পুরনো বছরে এমনি একখানি নতুন কাল দক্ষিণ হাওয়ায় দোলায়িত সেই কালেরই আমি মুছে আসা ঝাপসা পথ বেয়ে এসে পড়েছি বনগন্ধের সংকেতে তোমাদের এই আজকে দিনের নতুন কালে পারো যদি মেনে নিও আমার সখা বলে আর কিছু নয় আমি গান জোগাতে পারি তোমাদের মিলন রাতে আমার সেই নিদ্রা হারা সুদূর রাতের গান তার সুরে পাবে দূরের নতুনকে তোমার লাগবে ভালো পাবে আপনাকে আপনার সীমানার অতীত পারে সেদিনকার বসন্তের বাঁশিতে লেগেছিল যে প্রিয় বন্দনার তান আজ সঙ্গে এনেছি তাই সে নিয়েও তোমার অর্ধ নিমিলিত চোখের পাতায় তোমার দীর্ঘ নিঃশ্বাসে আমার বিস্মৃত বেদনার আভাসটুকু ঝরা ফুলের মৃদু গন্ধের মতো রেখে দিয়ে যাব তোমার নব বসন্তের হাওয়ায় সেদিনকার ব্যথা অকারণে বাজবে তোমার বুকে মনে বুঝবে সেদিন তুমি ছিলে না তবু ছিলে নিখিল যৌবনের রঙ্গভূমির নেপথ্যে যবনিকার ও পারে ও গো চিরন্তনী আজ আমার বাঁশি তোমাকে বলতে এলো যখন তুমি থাকবে না তখনও তুমি থাকবে আমার গানে ডাকতে এলেম আমার হারিয়ে যাওয়া পুরনোকে তার খুঁজে পাওয়া নতুন নামে সদা থাকো আনন্দে সদা থাকো আনন্দে সদা থাকো আনন্দে সংসারে নির্ভয়ে নির্মল প্রাণে সদা থাকো আনন্দে জাগো প্রাতে আনন্দে করো কর্ম আনন্দে জাগো প্রাতে আনন্দে করো কর্ম আনন্দে সন্ধ্যায় গৃহে চলো হে আনন্দ গানে সদা থাকো আনন্দে সংকটে সম্পদে থাকো কল্যাণে থাকো আনন্দে নিন্দায় অপমানে সংকটে সম্পদে থাকো কল্যাণে থাকো আনন্দে নিন্দায় অপমানে সবারে ক্ষমা করে থাকো আনন্দে সবারে ক্ষমা করে থাকো আনন্দে চির অমৃত নির্ঝরে শান্তি রস পানে সদা থাকো আনন্দে সদা থাকো
থাকো আনন্দে, সদা থাকো আনন্দে, সংসারে নির্ভয়ে নির্মল প্রাণে, সদা থাকো আনন্দে। রবীন্দ্রনাথ ঠাকুরের পথের বাঁধন, পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থি। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ তালোর ঝলকানি লেগে ছলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ, হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নামহারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ, উদ্ধত যত শাখার শিখরে রডোডেনড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন, পথপাশে পাখি পুচ্ছ নাচায় বন্ধন তারে করি না খাঁচায়, ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ে কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীয় কুচিত কিরণে দীপ্ত, আমরা দুজনা স্বর্গ খেলনা গরিব না ধরণীতে, মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে, পঞ্চস্বরে বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে। ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি, কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি। উড়াব ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে, দুর্দম বেগে দুঃসহতম কাজে, রুক্ষ দিনের দুঃখ পাই তো পাবো, চাই না শান্তি সান্ত্বনা নাহি যাব, পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে, মৃত্যুর মুখে দাঁড়াই জানিব তুমি আছো আমি আছি। দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোহে, মরুপথ তা দুজনে নিয়েছি সোহে, ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যের করি মিছে, এই গৌরবে চলিব এ ভবে যতদিন দোহে বাঁচি, এ বাণী প্রেয়সী হোক মহীয়সী, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি। নমস্কার। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মুটি, মুক্ত বিনি পিঠের পরে লোটে, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই, শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই, আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারে মেঘের গুরু, কাল তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ, আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ, আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানি সে কাল তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে ছিটে, কালো
তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারই বলি, আর যা বলে বলুক অন্য লোক, দেখেছিলাম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্ব লোকে পাবি সারা। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্ব লোকের পাবি সারা। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। এই যে বিপুল ঢেউ লেগেছে তোর মাঝেতে উঠুক নেচে নেচে, এই যে বিপুল ঢেউ লেগেছে তোর মাঝেতে উঠুক নেচে নেচে, সকল পড়ান দিক না নাড়া বাইরে দাঁড়া বাইরে দাঁড়া। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বসনা ব্রহ্মের এই নীলিমায় আসন লয়ে, অরুণালোর স্বর্ণ রেণু মাখা হয়ে, বসনা ব্রহ্মের এই নীলিমায় আসন লয়ে, যেখানেতে অগাধ ছুটি মেলসে থাকুর ডানা দুটি দুটি, যেখানেতে অগাধ ছুটি মেলসে থাকুর ডানা দুটি দুটি, সবার মাঝে পাবি ছাড়া বাইরে দাঁড়া বাইরে দাঁড়া। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্ব লোকের পাবি সারা। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। নমস্কার, আমার নিবেদনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবির বয়স। ওরে কবি, সন্ধ্যা হয়ে এলো, কেসে তোমার ধরেছে যে পা, বসে বসে ঊর্ধ্ব পানে চেয়ে শুনতেছ কি পরকালের ডাক। কবি কহে, সন্ধ্যা হলো বটে, শুনছি বসে লয়ে শ্রান্ত দেহ, এপারে ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ, যদি হোথায় বকুল বন ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে, দুটি আঁখির পরে দুইটি আঁখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে, কে তাহাদের মনের কথা লয়ে বিনার তারে তুলবে প্রতিধ্বনি। আমি যদি ভবের কুলে বসে পরকালের ভালো মন্দই গুনি। সন্ধ্যা তারা উঠে অস্তে গেল, চিতা নিবে এলো নদীর ধারে, কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিলে বনের একটি পারে, শৃগাল সভা ডাকে ঊর্ধ্বরবে পোড়ো বাড়ির শূন্য আঙিনাতে, এমন কালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগতে আসে রাতে, জোর হস্তে ঊর্ধ্বে তুলি মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পানে, প্রাণের কুলে আঘাত করে ধীরে সুক্তি সাগর শব্দবিহীন গানে, ত্রিভুবনের গোপন কথাখানি কে জাগিয়ে তুলবে তাহার মনে। আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহকোণে, কেসে আমার পাক ধরেছে বটে তাহার পানে নজর এত কেন, পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন, ওষ্ঠে কারো সরল সাদা হাসি কারো হাসি আঁখির কোণে কোণে, কারো অশ্রু উছলে পড়ে যায় কারো অশ্রু শুকায় মনে মনে,
কেউ বা থাকে ঘরের কোণে দোহে, জগৎ মাঝে কেউ বা হাঁকায় রব, কেউ বা মরে একলা ঘরের শোকে, জনারণ্যে কেউ বা হারায় পথ, সবাই মরে করেন ডাকাডাকি, কখন শুনি পরকালের ডাক, সবার আমি সমান বয়সী যে, চুলে আমার যতই ধরুক পাক। নমস্কার, আমার নিবেদন শ্যামলী কাব্যগ্রন্থ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা হঠাৎ দেখা। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা, আজকে পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চুপচিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙের এক গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারিদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জল। থমকে গেল আমার সমস্ত মনটা, চেনা লোককে দেখলাম অচেনার গাম ফিরছে। খবরের কাগজ ফেলে দিয়ে আমায় করলে নমস্কার, সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুধু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাহিরের দিকে চেয়ে, যেন কাছের দিনে সমাজ পার হওয়া চাকুলিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটি জবাব, কোনোটা না দিলেই না। বুঝিয়ে দিলা হাতের অস্থিরতায় কেন সব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে,
ও সাথীদের সঙ্গে। এক সময় আঙুল নেড়ে জানালো কাছে আসতে। মনে মনে হলো কম সাহস নয়, বসলে মোরা এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথায় সময় নষ্ট করার, আমাকে নামতে হবে পরে স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না কোনোদিনই। তাই যে প্রশ্নের জবাব এত কাল থেমে আছে, শুনব তোমার মুখে, সত্য করে বলবে তো? আমি বললেম বলবো। বাহিরের আকাশের দিকে তাকিয়ে শুধালো, আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি। একটু রইলেন চুপ করে, তারপরে বললেন, রাতে সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি ভাঙিয়ে বললেন কিনা। ও বলল, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরে স্টেশনে, আমি চললাম একা। আমার পথ যাওয়াতে আনন্দ, আমার পথ যাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া বর্ষাশে বসন্ত, আমার পথ যাওয়াতে আনন্দ। তারাই সমুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, তারাই সমুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, খুশি রই আপন মনে বাতাস বহে, বাতাস বহে সুমন্দ, আমার পথ যাওয়াতে আনন্দ। সারাদিন আখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাব দেখা। সারাদিন আখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাব দেখা। ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গায় আপন মনে, ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গায় আপন মনে, ততক্ষণ রহি রহি ভেসে আসে, ভেসে আসে সুগন্ধ, আমার পথ যাওয়াতে আনন্দ, ঘিরে যায় রৌদ্র ছায়া বর্ষাশে বসন্ত, আমার পথ যাওয়াতে আনন্দ। যে সমস্ত দর্শক বন্ধুরা আড্ডা জোনেট পেয়ালি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রয়েছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর যারা এখনও আড্ডা জোনেট পেয়ালি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা স্বাদের অনুষ্ঠান দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আপনাদের কোনো মতামত জানানোর থাকলে আপনারা আমাদের মেইল করতে পারেন addazonepiali@gmail.com এই ঠিকানায়। পরবর্তী পর্বে আবার অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে আপনাদের সকলের সঙ্গে। ততদিন সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।